আমি তো পুরো অবাক, বাড়িতেই যে এত সুস্বাদু স্বাদের পিৎজা রেডি হয়ে যায় ঝটপট, এটা আগে না বানালে জানতামই না। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে তোমরাও দারুণ স্বাদের পিৎজা ঝটপট রেডি করতে পারবে। ভিডিওয়ে যতটা দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু রিয়াস লাইফ অ্যান্ড মোর। আমি মেশিনটার সাহায্যে পেঁয়াজগুলোকে একদম মিহি করে কেটে রাখছি। এরপর একে একে পিৎজার জন্য কিছু ভেজিস রেডি করতে হবে, যেমন বড় বড় করে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা আর টমেটো। আমি একটা রেডিমেড পিৎজার ডো আনিয়েছিলাম, যেটা তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। দাম পড়েছিল মাত্র 35 টাকা। এরপরে আমি পিৎজা সসটা ভালো করে স্প্রেড করে নেব। পিৎজা সসটাও তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। তোমরা পিৎজাটা তোমাদের মনের মতন করে সাজিয়ে নিতে পারো। প্রথমে কুচনো পেঁয়াজ ওপর থেকে স্প্রেড করে দাও। তারপরে আমি কিছুটা বয়েলড কর্ন দিয়েছিলাম। বয়েলড কর্ন দেওয়ার ফলে টেস্টটা আরও এনহ্যান্স হয়েছিল। এরপর টমেটো, ক্যাপসিকাম আর বড় বড় পেঁয়াজ তোমরা তোমাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারো। এরপরে পিৎজার যে মেন ইনগ্রিডিয়েন্টসটা, সেটা হলো মজারেলা চিজ। ভালো করে স্প্রেড করে দাও মজারেলা চিজ। আর যদি লোডেড খেতে চাও তাহলে তো কোনো কথাই নেই, বেশি করে চিজ দাও, খেতে লাগবে অসম। এরপরে আমরা পিৎজাটাকে আমাদের মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট নর্মাল হিটে রাখবো। আমাদের পিৎজার একটা অপশান ছিলই, আমরা সেই অপশান ক্লিক করে 15 থেকে 20 মিনিটের জন্য পিৎজাটা বেক করতে দিয়েছিলাম। এরই সাথে আমরা আমাদের সেকেন্ড পিৎজাটাও রেডি করছিলাম। ঠিক সেম প্রসেসে ভালো করে সস স্প্রেড করে তার মধ্যে সেম ইনগ্রেডিয়েন্টস দিয়ে খালি এক্সট্রা দিয়েছিলাম এগ। একবার ডিম দিয়ে ট্রাই করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ঠিক 10 মিনিটের পর থেকে আমাদের ঘরে পুরো পিৎজার গন্ধে মোহ করছিল। মনে হচ্ছিল আমরা কোনো ডমিনোস বা পিৎজা হাটে রয়েছি। এই রেসিপিটা এতটা টেস্টি হয়েছিল যে কি বলবো। এখন আমি সত্যিই বোধহয় বাইরে থেকে কিনে কমই খাবো। যখনই আমার খেতে ইচ্ছা করবে এই ঘরেতেই বানিয়ে খেয়ে নেব। তোমরা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছো জানি না, তবে বিলিভ মি গাইজ, এটা খুব টেস্টি হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তোমাদেরও বেশ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।